বন্ধুরা, বিমান বা প্লেনের সঙ্গে পরিচিত নয় এমন কাউকে পাওয়া যাবে না। কেউ হয়তো প্লেনে চড়েছেন, কেউ চড়েনি, কিন্তু সত্যিকারের প্লেন না দেখলেও প্লেনের ছবি দেখেনি এমন মানুষ পাওয়া দুষ্কর। বন্ধুরা, যখন আপনারা প্লেন দেখেন তখন কি কখনো প্লেনের রং খেয়াল করেছেন? যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন প্রায় সব প্লেনের রঙই সাদা। মজার কথা হলো, রং সাদাই হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। তাহলে কেন প্লেনের রং সাদা হয়? বিমানের রং সাদা হওয়ার অনেকগুলো কারণ আছে। ভাবলে অবাক লাগবে, কিন্তু বিমানের রং সাদা করার সঙ্গে গরমকালে সাদা কাপড় পরার একটা যোগ রয়েছে। আসলে সাদা রং তাপকে শোষণ করে না, প্রতিফলিত করে দেয়। ফলে সাদা কাপড় পরলে যেমন গরম কম লাগে, তেমনই সাদা রঙের বিমানও সহজে গরম হয় না। তাছাড়া বিমানের রং সাদা হওয়ার ফলে বিমানের কোথাও ফুটো হলে, তেল চুইয়ে পড়লে বা কোনো ফাটল সৃষ্টি হলে সহজে সেটা খুঁজে বের করা যায়। বিমান হারিয়ে গেলে খুঁজে বের করতেও সাহায্য করে এই সাদা রং। অরণ্য বা সমুদ্রের মতো জায়গাতেও খোঁজ মেলে বিমানের। দিনের বেলাতেও কেবল নয়, রাতের বেলাতেও সাদা রঙের জন্য সহজেই চোখে পড়ে বিমানকে। তাছাড়া আরও একটি কারণ আছে, সেটা একেবারেই অর্থনৈতিক। আসলে বিমানের সাদা রং করতে যা খরচ হয় সেটা অন্য রঙের তুলনায় অনেক কম। এমনিতেই খুব বড় আকারের বিমান রং করার খরচ বিপুল, তাই সাদা রং করলে সেই বিশাল বাজেটটা অনেকটা ম্যানেজ করা যায়। তাছাড়া রোদের তেজে অন্য রং সহজেই ফ্যাকাশে হয়ে যায়, সাদা রং সেই তুলনায় অনেক দিন পর্যন্ত অবিকৃত থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।